অনেকদিন আগে ইনস্টা ফিডে এই রেসিপিটা দেখেছিলাম। জ্বর সর্দির মুখে মনে হলো কিছু ঝাল ঝাল বানিয়ে খাই, তাই এটা ঝটপট বানিয়ে ফেললাম। প্রথমে কিছু শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে ছোলার ডাল, উড়দ ডাল, জিরে, মেথি ও কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে কেটে রাখা কয়েকটা রসুনের কুচি ও দুটো পেঁয়াজ সোনালি করে ভেজে নিয়েছিলাম। ঠান্ডা করে ও শুকনো লঙ্কাগুলোকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার ফ্রাইং প্যানে আরও কিছুটা তেল দিয়ে উড়দ ডাল ও কালো জিরের ফোড়ন দিয়ে পেস্টটাকে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে এবার শুধু ভাজতে থাকুন। লো ফ্লেমে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয়ে এরকম হয়ে যাচ্ছে। ব্যাস আর কি, গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলুন, সর্দি উধাও।